আজকে আমরা যাচ্ছি ওয়াশিং মেশিনে কাপড় ধোবো এবং হলের ছেলেরা কিভাবে কাপড় ধোয় আমরা সেটা ভিডিও করব। আরে তুই তো অনেক কাপড় ধুয়ে ফেলবি। এই যে শাহজাহান কাপড় ধুতে যাবে আমাদের। আমার কটা লয়ে যা। হ্যাঁ পাগল আমারও আছে অনেক। ওকে। হলের ছেলেমেয়েদের কত কষ্ট করে কাপড় দিতে হয়। জি স্যার। আপনাকে দিকে একটা ইমেল করছি, এখন যে পেমেন্ট হবে কি ইমেল করতে দিবেন, তারপরে যোগাযোগ করতে দিবেন। আপাতত দেখছে এটা, কিন্তু দেখার পরে কিছু বলে না। আর আবির বললো যে আপনাকে আমি ইয়ার উপরে ওনার তো ছেলেপেলে কত কাপড় ধয়। ওটা নেই কিন্তু আমার হলো হ্যাঁ সেটাই। এই যে আমাদের আরেকটা রিজার্ভেশন আছে তাহমিদের, কিন্তু সে লজ্জা পাচ্ছে, ভিডিও করবে না। এই যে ওর আজকে রিজার্ভেশন আছে, ও এখন যাবে কাপড় ধুইতে, তাদেরকে দিয়ে আমি ভিডিও বানাই। এবং শাহজাহান বন্ধু তুমি খাওয়া দিও কিন্তু, ঠিক আছে? কি খাওয়াই দেবো? এই তো ভিডিও করে দিচ্ছি আমি। এটা তোমার খাওয়ানোর কথা। কি বলি, এত সুন্দর করে ভিডিও করে দিচ্ছি আমার নতুন ফোন দিয়ে। ব্যাপারে দেখাটা খুবই চাপা থাকে তো আছে। আরে ইয়া পাচ্ছি না। সার্ভিস ওইসে ভিডিও থাক আমরা এখন উর্বরতা দিচ্ছি। এই প্রচুর তো উর্বরতাগুলো কে রয়ে গেছে। এই প্রচুর ওইসে এক সেকেন্ড দিছিস কেন? ডিটারজেন্ট এন্ড স্যান্ড কি আরে রে? এই যে এখন আমাদের শাহজাহান গেট খুলছে, কার ওয়াশিং মেশিন না? এই দুটো দে, এই ঢুকি লাগাই পরে মোবাইল মোবাইল হুট করে মনে হয় দেখাবে শেষ। দাঁড়া সাইডে লাইট ডাজেন্ট ভুল হয়, লাইট ডাজেন্ট টপ করে জ্বললে উঠবে স্ক্যান করে। শুরু হয়েছে। এই শুরু হয়ে গেছে ওয়াশিং মেশিন, এখন ঘুরবে। এভাবেই আমাদের শাহজাহান তার কাপড় ধুয়ে ফেললো। এই যে শুরু হয়ে গেছে। এই যে কাপড় তারা ধোয়, এই যে বেচারারা বাতাসে মনে ওয়েট করছে। এটা কোথায় হবে? অটোমেটিক পানি দিচ্ছে কাপড়ে। পানি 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 দিচ্ছে। মাত্র ঢুকাইছে এখন পানি দেয়। ঘুরতেছে না নিয়াস? নিয়াস খুব খুশি যেহেতু ঘুরতেছে ওয়াশিং মেশিন। আমি খুশি টুশি না, খুশি টুশি না? কেন খুশি না? শাহজাহান ধুচ্ছে। এটা ফিরে দিছিস অবশ্যই আজকে লাস্ট ডে। সব মশারি টশারি শাহজাহান আর কত ফিরে দিবি? মশারি কেন দেবো? পাগল নাকি? আমি মশারি টশারি দেবো এবার। না মশারি মশারি দিই। আজকে লাস্ট ডে আজকে লাস্ট ডেট, একটু পরে শেষ। পাবি না রিজার্ভ